আজকে 4 স্ট্রোক ইঞ্জিন বা 4 স্ট্রোক ইঞ্জিনের 4টি ধাপের কার্যপ্রণালী নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিই 4টি স্ট্রোক কি কি। 1 নম্বর স্ট্রোক হচ্ছে সাকশন স্ট্রোক, 2 নম্বর স্ট্রোক হচ্ছে কম্প্রেশন স্ট্রোক, 3 নম্বর স্ট্রোক হচ্ছে পাওয়ার স্ট্রোক, 4 নম্বর স্ট্রোক হচ্ছে এক্সস্ট স্ট্রোক। তো চলেন এগুলো আমরা আজকে বিশ্লেষণ করি। সাকশন স্ট্রোক কখন থেকে শুরু হয় সেটা হচ্ছে পিস্টন সর্বোচ্চ অবস্থান টপ ডেড সেন্টার বা টিডিসিতে ওঠার সাথে সাথে ইনটেক পোর্ট খুলে যায় এবং বাতাস সিলিন্ডারের মধ্যে যেতে শুরু করে। এরপর পিস্টন টিডিসি থেকে বিডিসির দিকে যেতে শুরু করে এবং এক্সস্ট পোর্ট বন্ধ হয়ে যায় বা এক্সস্ট ভালভ বন্ধ হয়ে যায়। এতে ইনটেক ভালভ খোলা থাকে এবং পিস্টন নিচের দিকে নামার কারণে বাতাস সিলিন্ডারের মধ্যে ঢুকতে শুরু করে। যতক্ষণ পর্যন্ত পিস্টন বিডিসিতে না পৌঁছায় ততক্ষণ পর্যন্ত ইনটেক ভালভ খোলাই থাকে এবং বিডিসিতে পৌঁছানোর পরও কিছু সময় ইনটেক ভালভ খোলাই থাকে। আর এভাবেই সাকশন স্ট্রোক সম্পন্ন হয়। এখানে একটা কথা বলে রাখি, টিডিসি হচ্ছে পিস্টনের সর্বোচ্চ উচ্চতা, যেটাকে টপ ডেড সেন্টার বলে, আর বিডিসি হচ্ছে বটম ডেড সেন্টার, যার নিচে আর পিস্টন নামে না, আর টিডিসি হচ্ছে যার উপরে আর পিস্টন উঠতে পারে না। এরপরে হচ্ছে কম্প্রেশন স্ট্রোক। দ্বিতীয় ধাপে ক্র্যাঙ্কশ্যাফটের সাহায্যে পিস্টন বিডিসি থেকে টিডিসির দিকে উঠতে শুরু করে। প্রথমে হচ্ছে আমরা সাকশন স্ট্রোকে কি দেখলাম, টিডিসি থেকে বিডিসির দিকে পিস্টন গিয়েছিল, এখন বিডিসি থেকে টিডিসির দিকে পিস্টন উঠতে শুরু করে। এ সময় সিলিন্ডার হেডে যে ভালভ থাকে ইনটেক এবং এক্সস্ট, দুই ভালভই বন্ধ অবস্থায় থাকে। এমতো অবস্থায় যখন টিডিসিতে পৌঁছায় পিস্টন, তখন সিলিন্ডারের মধ্যে যে বাতাস থাকে তা সংকুচিত হয় এবং এর টেম্পারেচার বৃদ্ধি পায়। যখন একটা জায়গার বাতাসকে সংকোচন করা হয় তখন তার মধ্যে টেম্পারেচার বৃদ্ধি পায়। আয়তন কমলে টেম্পারেচার বৃদ্ধি পায় এবং এর মধ্যে যখন ডিজেল স্প্রে করা হয় তখন সেখানে একটা বড় ধরনের বিস্ফোরণ সৃষ্টি হয়। পিস্টন যে বিডিসি থেকে টিডিসিতে গেল এবং বাতাসকে সংকোচন করলো, এটাকেই কম্প্রেশন স্ট্রোক বলা হয়। এরপর আসি পাওয়ার স্ট্রোক। পাওয়ার স্ট্রোক হচ্ছে ইঞ্জিনের সবচেয়ে মূল্যবান স্ট্রোক। এই স্ট্রোকের কারণেই ইঞ্জিন তার শক্তি উৎপাদন করতে পারে। তো পাওয়ার স্ট্রোক হচ্ছে এই স্ট্রোকে ফুয়েল অয়েল ইনজেক্টর দ্বারা অতি সূক্ষ্ম কণায় সিলিন্ডারের মধ্যে স্প্রে করা হয়। সিলিন্ডারের ভেতরে প্রচণ্ড চাপের কারণে সৃষ্টি তাপে ফুয়েল বিস্ফোরণ ঘটে ও প্রচণ্ড তাপশক্তি উৎপন্ন হয়। যখন সিলিন্ডারের মধ্যে বিস্ফোরণ হয় তখন এর মধ্যে চাপ আরও বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু এই চাপ বৃদ্ধি পায় না, কারণ তখন পিস্টন যখন নিচের দিকে নামে তখন এর চাপ স্থির থাকে। এর ফলে পিস্টন বিডিসিতে পৌঁছানোর আগেই ইঞ্জেকশন বন্ধ হয়ে যায়, ততক্ষণ চাপ বেশ কমে যায়। এই সম্পূর্ণ প্রক্রিয়াকেই পাওয়ার স্ট্রোক বলা হয়। তার মানে কি দাঁড়াইলো, এখানে ফুয়েল অয়েল স্প্রে করা হচ্ছে অতি সূক্ষ্ম কণায় সিলিন্ডারের মধ্যে যে কম্প্রেসড এয়ার আছে তার মধ্যে। এয়ারকে যখন কম্প্রেসড করা হয়েছে তখন এর তাপমাত্রা বৃদ্ধি পাইছে এবং ফুয়েল যখন স্প্রে করা হয় তখন এর মধ্যে একটা প্রজ্বলন সৃষ্টি হয় এবং একটা বিস্ফোরণের কারণে পিস্টন বিডিসির দিকে নামতে শুরু করে। এরপর আসি এক্সস্ট স্ট্রোক। পাওয়ার স্ট্রোক সম্পূর্ণ হওয়ার পর এর মধ্যে যে বিস্ফোরণের কারণে ধোঁয়া বা পোড়া গ্যাস সৃষ্টি হয়, সেটাকে বের করে দেওয়ার জন্য এক্সস্ট লাইন বা এক্সস্ট ভালভ আছে। এক্সস্ট স্ট্রোকের কাজ এক্সস্ট
ভালভ বন্ধ হওয়ার আগ পর্যন্ত চলতে থাকে। এই ধাপে ক্র্যাঙ্কশ্যাফটের দ্বারা পিস্টন বিটিসিতে পৌঁছার পূর্বেই এক্সস্ট ভালভ খুলে যায়, যার ফলে দাহ্য গ্যাস সিলিন্ডারের মধ্যে সৃষ্টি হয়েছিল সেই গ্যাস এক্সস্ট পোর্ট দিয়ে বের হতে শুরু করে এবং পিস্টন বিটিসি থেকে উপরের দিকে টিডিসিতে উঠতে থাকে, যার ফলে সিলিন্ডারের ভেতরে অবশিষ্ট পোড়া গ্যাস নিষ্কাশিত হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়াকে এক্সস্ট স্ট্রোক বলা হয়। এই এক্সস্ট স্ট্রোকের শেষের দিকে এমন একটা অবস্থান রয়েছে যে সময়ে ইনটেক এবং এক্সস্ট ভালভ দুটোই খোলা অবস্থায় থাকে। এটাকে ভালভ ওভারল্যাপিং টাইম বলা হয়। এ সময় ইনটেক এয়ারের চাপে এক্সস্ট যেন ভালোভাবে বের হয়ে যেতে পারে, এই জন্যই ভালভ দুটি ওভারল্যাপিং অবস্থায় থাকে।